আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টির আগে এই ভিডিওটি মূলত কাদের জন্য এবং এই ভিডিওটি কাদের জন্য নয়। যাদের জন্য এই ভিডিওটি নয় তারা এই ভিডিওটি প্রয়োজন নাই, স্কিপ করে চলে যেতে পারেন। আর যাদের জন্য ভিডিওটি প্রয়োজন তারা অবশ্যই দেখবেন। অনেক কিছু শেখার আছে এই ভিডিও থেকে। তো এবার এই ভিডিওটি কাদের জন্য নয়। আমাদের যাদের ফোনে একটি চার্জিং গার্ড, একটি মাইক্রোফোন বা হেডফোন গার্ড রয়েছে, দুটি গার্ড রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি নয়। ভিডিওটি হচ্ছে যাদের জন্য একটি হেডফোন গার্ড এবং ওই একটি চার্জিং গার্ড, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আমাদের বর্তমানে যে আপডেট ভার্সনের যে সেটগুলো আছে, বিশেষ করে স্যামসাং সিরিজ, আইফোন সিরিজ কিংবা অন্যান্য ব্র্যান্ডের যে সিরিজগুলো বর্তমান মার্কেটে আসতেছে, সেগুলো হচ্ছে একটি মাত্র গার্ড থাকে। আমি যেটা ইউজ করি স্যামসাং সিরিজ, এটার মধ্যে একটি গার্ড রয়েছে। ওই একটি গার্ড হচ্ছে আপনার, ওই একটি গার্ডের মাধ্যমে চার্জিং ইউজ করতে হবে, আবার ওই একটি গার্ড হচ্ছে হেডফোনের জন্য। তো এখন কথা হচ্ছে যে যখন আপনি চার্জিং ইউজ করবেন, চার্জ দিবেন আপনার ফোনটি, তখন কিন্তু আপনি হেডফোন ইউজ করতে পারবেন না। আবার যখন আপনি হেডফোন ইউজ করবেন তখন কিন্তু আপনি চার্জ দিতে পারবেন না, একটা বিরাট সমস্যা হয়ে যায়। এখন আপনার এই সেটগুলোতে আপনি কিন্তু মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না, কিংবা আপনি সাধারণ যে হেডফোন গুলো রয়েছে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। আপনার ওই সেটের হেডফোন নিতে হবে। সাধারণ যে আমাদের যে এই হেডফোন গুলো আপনি ব্যবহার করতে পারবেন না, কিংবা এই মাইক্রোফোন গুলো আপনি ব্যবহার করতে পারবেন না। এখন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি কিভাবে এই সাধারণ হেডফোন গুলো কিংবা এই মাইক্রোফোন গুলো ব্যবহার করবেন। তো চলুন, এখন আমি আপনাদেরকে একটি কেবলের কথা বলবো। ইউএসবি কেবল, এটা আপনি মার্কেটে পাবেন, দেখতে পাচ্ছেন। এটা আমারটা স্যামসাং, আপনার স্যামসাং আছে কিংবা অন্যান্য ব্র্যান্ডের আছে, তবে আমার মনে হয় এটি খুব ভালো একটি ব্র্যান্ডের এবং খুব ভালো সার্ভিস দেয়। আমি এটা মার্কেট থেকে ক্রয় করছিলাম, আপনারা চাইলে এটা নিতে পারেন। এখন কোয়েশ্চেন হচ্ছে আপনারা এগুলা কোথায় পাবেন, তাই না? আর এগুলা কিন্তু বাজারে অনেক হিউজ পরিমাণে পাওয়া যায়, তবে অনেকগুলো দেখবেন খোলা বিক্রি করা হয়। আপনারা ভুল হয় সেগুলো নেবেন না। একটা, আপনি এগুলো যখন ক্রয় করবেন, আমার এটা ইউএসবি সি হেডসেট জ্যাক অ্যাডাপ্টার। আপনি যা বলবেন আমাকে স্যামসাং একটা ইউএসবি টাইপ সি কেবল দেন, যেটা দিয়ে আমি আমার ফোনে হেডফোন ইউজ করব, কেবল থেকে হেডফোন ইউজ করব কিংবা মাইক্রোফোন ইউজ করব, তখন আপনাকে দোকানদার দিয়ে দেবে। তবে অধিকাংশ দোকানে ভালোটা পাওয়া খুব যায়। আমি চট্টগ্রাম থেকে নিয়েছিলাম, পুরো মার্কেটের মাত্র একটি দোকান থেকে আমি এই কেবলটা পেয়েছিলাম। আর সব দোকানে পেয়েছিলাম সেগুলো একদম ভালো না, দাম অতিরিক্ত চাই। আমার অরিজিনাল এটা থেকেও সেগুলোর দাম চাই বেশি। তো আপনাদের এটা আমি আজকে আনবক্সিং করে দেব, এবং কিভাবে আপনি আপনার মাইক্রোফোন বা হেডফোন ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দেব, এবং এটার প্রাইস কত আপনি মার্কেট থেকে নিতে পারবেন সেটা আমি বলে দেব। ঠিক আছে? তো চলুন, আগে ঠিক আমি আনবক্সিং করে দেব, তারপর সর্বশেষ এটা প্রাইস কত হবে, আপনি কোথা থেকে এগুলো নিতে পারবেন সেটা আমি বলে দেব। ধন্যবাদ। তাহলে আমি আনবক্সিং করে আপনারা দেখুন।